গুড মর্নিং ফ্রেন্ড। আপনারা যারা পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষা দিয়েছেন, যাদের কাট অফটা আপনাদের কত গেলে আপনারা টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে পারেন, সেই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তার মধ্যে আসলেই আপনারা টাইপিং টেস্ট অবশ্যই শুরু করে দিন, আর কোনো দিকে দ্বিধাবোধ না করে। আপনাদের টাইপিং করতে গেলে ল্যাপটপ বা কম্পিউটার থাকা জরুরি নয়। আপনি মোবাইল দিয়েই আপনি টাইপিং স্পিড 25 ওয়ার্ড পার মিনিট 7 দিন থেকে 10 দিনের মধ্যে আপনি তুলে ফেলতে পারেন। তার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করে নেব। মোবাইল দিয়ে প্র্যাকটিস করে কীভাবে টাইপিং স্পিড 25 ওয়ার্ড পার মিনিট করব। আপনাকে একটা কিবোর্ড কিনতে হবে, যেটা 280 থেকে 300 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, সবথেকে কমের মধ্যে। আপনার সামর্থ্য থাকলে আপনি একটু বেশি টাকা দিয়েও কিনতে পারেন, কিন্তু সবথেকে কম দাম 280 থেকে 300 টাকা। আর একটা ওটিজি কেবিল লাগবে। ওটিজি কেবিল হচ্ছে 20 টাকার মধ্যে, মাত্র 20 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। ওটিজি কেবিলটা এরকম দেখতে, যার এক দিকটা এইটা আপনি ফোনের সাথে কানেক্ট করবেন, এই দিকের পোর্টটা, আর এই দিকের পোর্টটা দিয়ে আপনি কিবোর্ডে কানেক্ট করবেন। দিয়ে কিবোর্ড দেখতে কীরকম হয়, কিবোর্ড আপনারা জানেনই, কিবোর্ড এরকম দেখতে হয়। এটা হচ্ছে অনলাইনে সার্চ করেছিলাম, 345 টাকা প্লাস এটি ডেলিভারি চার্জ। আপনারা যদি কোনো অফলাইনে গিয়ে আপনারা কিনে নেন, কোনো দোকানে গিয়ে দামটা অনেকটা কম পাবেন, এটুকু আমরা বলতে পারি। এইভাবে আপনি এই দুটো জিনিস দিয়ে আপনি ফোনেতে কানেকশান করে, একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলেই আপনার হবে। অ্যান্ড্রয়েড ফোন সবার কাছেই এখন আছে। অ্যান্ড্রয়েড ফোন দিয়ে টাইপ করা শুরু করুন। আর টাইপ করার জন্য এই জিনিসগুলো থাকলে আপনি টাইপ করতে পারবেন। আর টাইপ করার ফার্স্ট যেটা আপনার প্রসিডিওর, না দেখে টাইপ করাটা অবশ্যই জরুরি। না দেখে টাইপ করতে গেলে যে প্রসেসটা আছে, এই যে আপনার বাঁ হাতের কোণ আঙুল ASDF তর্জনী অবধি আঙুলটা দিলেন, আর এইদিকে ডান হাতে হচ্ছে তর্জনী থেকে কোণ আঙুল অবধি JKL সেমিকোলনে আঙুল রাখলেন। আর আপনার কিবোর্ডে আপনি একটা সাইন পেয়েই যাবেন। দেখুন, এখানে জুম করে দেখাচ্ছি। এখানে জে আর হচ্ছে এফেতে একটা দেখুন তলায় দাঁড়িয়ে আছে। এটা হাত দিলেই আপনি বুঝে যাবেন যে কিবোর্ডের এই পজিশনে হাত দিতে হবে। এটা না দেখে টাইপ করার জন্য এটা দেয়া আছে। এইভাবে আঙুল রেখে আর বুড়ো আঙুলে সবসময় স্পেস বার টিপবেন। আবার এই ছবিটা আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে নিন যে কোন আঙুলটা কোন আঙুলে যাবে। দেখুন ডি এর ওপরে ই, দেখুন কালারটা একরকম করা আছে। এখানে জে এই যে তর্জনীটা ইউ যেতে পারে, এখানে এইচ, আর এখানে ওয়াই, নিচে এন। আর এইভাবে আঙুলগুলো কীভাবে রোটেট হবে, তার জন্য কালার করে আপনাদের জন্য সহজ করে এটা দেওয়া আছে এখানে। এটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এছাড়া আপনারা যদি এই যে 26টা আমাদের মোট অ্যালফাবেট আছে, এবার সেই অ্যালফাবেটগুলো প্র্যাকটিস করার জন্য প্রথমে আঙুলের সড়গড় করার জন্যে আপনাকে প্রথমে এই যে এটা আছে, দ্য কুইক ব্রাউন ফক্স জাম্পস ওভার দ্য লেজি ডগ, এর মধ্যে এ থেকে জেড পর্যন্ত 26টা অ্যালফাবেটই আছে। এইটা আপনারা প্রতিদিন প্রথমেই 10 থেকে 20 বার কি 30 বার, আপনি একদমই যদি কিবোর্ডে প্র্যাকটিস করে না থাকেন, আরও বেশি বার করতে হবে, 50 বার 100 বার করে প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখবেন আপনার কোথায় কী লেটার আছে সেটা না দেখে আপনার মুখস্থর মতো হয়ে যাবে। দিয়ে নতুন আপনি টাইপ করতে সক্ষম হবেন খুব স্পিডিলি। তাই কিবোর্ডের টাইপিংয়ের ব্যাপারে আপনাদের অনেকটাই সহযোগিতা হয়েছে আশা করব। এর থেকে আপনারা যদি ডিটেলসে ভিডিও চান, তাহলে এই প্রেম টিউবার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর তার সাথে লাইক, শেয়ার, কমেন্ট করলে চ্যানেল আর নতুন আরও ইনফরমেটিভ ভিডিও আনতে মোটিভেশন পাওয়া যায়। থ্যাংক ইউ ফর ওয়াচিং।